बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम प्रिय शिक्षार्थी आज के तुम्हारे सप्तम श्रेणी गणित 5.1 नहीं आलोचना करब। तो आज के क्लास प्रथम थे शेष पर्त क्लसटी सुंदर भावे उपभोग कर आशाबाद नहीं शुरू कर। देखो आज के तुम्हारे पाठ्य बर मूल अंक समाधान करब। आगे क्लस तुम्हारे अध्याय सूत्र एवं सूत्रे सहाजे वर्ग निर्णय ए दुई सूत्र एवं कैटागर अंक नहीं आलोचना कर। आज के देखो तुम्हारे सामने दुईट अंक उपस्थापन कर अंक दुईट समाधान करब। देखो प्रथमटी हे एक्स प्लस वन बाय एक्स इक्वल टू फाइव हम प्रमाण करो जे एक्स स्क्वायर माइनस वन बाय एक्स स्क्वायर होल स्क्वायर समान 525। ठीक है तेल एखे देवा से देखो एक्स प्लस वन बस इक्वल टू फाइव हम प्रमाण करो एक्स स्क्वायर प्लस वन बस स्क्वायर होल स्क्वायर समान 525। तेल देखो एखे जो मानटा देवा से व्यवहार करेफ्ट साइड समान राइट हैंड साइड प्रमाण करब। तेल देखो समाधान लेफ्ट हैंड साइड एक्स स्क्वायर माइनस वन बाय एक्स स्क्वायर होल स्क्वायर। एखन देखो एखाने ये अंकटी करते गिए आमरा दुटी सूत्र व्यवहार करब। प्रथम देखो एटा ए स्क्वायर माइनस बी स्क्वायर एर होल स्क्वायर एक मान निर्णय सूत्र आछे। सूत्रटी तुम्हारे सामने देखा देखो ए माइनस बी होल स्क्वायर समान ए प्लस बी होल स्क्वायर माइनस फोर ए बी एरकम एक सूत्र आछे। मान निर्णय सूत्र जो क्लास टेसे ओखाने देखबा ए सूत्रगुलो अनेक आलोचना करेछि। ताहले देखो सूत्रटी आछे ए माइनस बी होल स्क्वायर समान ए प्लस बी होल स्क्वायर माइनस फोर ए बी। ताहले आमरा एक्स स्क्वायर के जदि ए धरी और वन बाय एक्स स्क्वायर के बी धरी ताहले ए सूत्रटी प्रयोग करते पारी। ताहले एटाई ए माइनस बी होल स्क्वायर सूत्र बसे। ए सूत्रटी देखो ए प्लस बी होल स्क्वायर माने एक्स स्क्वायर प्लस वन बाय एक्स स्क्वायर एर होल स्क्वायर माइनस फोर ए बी फोर इंटू ए कोनटा बोलो एक्स स्क्वायर इंटू बी कोनटा के धरेछि वन बाय एक्स स्क्वायर ताहले एक्स स्क्वायर इंटू वन बाय एक्स स्क्वायर। एखन देखो ए भितरे टुक अर्थात ब्राकेटर भितरे टुक आबार सूत्र बसे कि सूत्र एटाके जदि ए धरी और वन बाय एक्स के बी धरी ताहले एटा ए स्क्वायर प्लस बी स्क्वायर सूत्र बारे। ए सूत्र की देखो ए स्क्वायर प्लस बी स्क्वायर मान निर्णय दुटी सूत्र आछे। एकटा आछे ए स्क्वायर प्लस बी स्क्वायर समान ए प्लस बी होल स्क्वायर माइनस टू ए बी और एक स्क्वायर प्लस बी स्क्वायर समान ए माइनस बी होल स्क्वायर प्लस टू ए बी। एखन देखो एखाने दुटी सूत्र आछे ए स्क्वायर प्लस बी स्क्वायर समान ए प्लस बी होल स्क्वायर माइनस टू ए बी और एक हलो ए स्क्वायर प्लस बी स्क्वायर समान ए माइनस बी होल स्क्वायर प्लस टू ए बी। এখন প্রশ্ন হলো আমরা কোন সূত্রটি প্রয়োগ করব। আমরা কোন সূত্রটি নেব সেটা মানের উপর ডিপেন্ড করবে। প্রশ্নে যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে প্রথম সূত্র আর প্রশ্নে যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তাহলে দ্বিতীয় সূত্র। এখন দেখো আমরা দেখি এখানে কোন মানটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই এক্স সমান ফাইভ বলে অর্থাৎ প্লাসের মানটা দেওয়া আছে। তাহলে আমরা কোন সূত্র বসাবো এক নম্বর সূত্র বসাবো। তাহলে দেখো এখানে আমরা এক্স কে এ ধরছি আর ওয়ান বাই এক্স কে বি ধরছি। তাহলে আমরা বসাবো এক্স প্লাস ওয়ান বাই এক্স হোল স্কোয়ার মাইনাস টু এ বি টু ইন্টু এ কোনটা ধরছি এক্স কে ইন্টু বি কোনটাকে ধরছি ওয়ান বাই এক্স কে তাহলে টু ইন্টু এক্স ইন্টু ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার। ঠিক আছে এরপর দেখো মাইনাস এক্স স্কোয়ার কাটা যায়। ঠিক আছে তাহলে থাকে ফোর। এরপর দেখো एक्स प्लस वन बक्सर मान कत दे फाइव तेल एक्स प्लस वन बक्सर परिवर्ते एखे फाइव लिखते परि फाइव एर होल स्क्वायर माइनस देखो एक्स और एक्स काटा जाए थे टू होल स्क्वायर माइनस फोर। एन देखो फाइव के जो स्क्वायर करी को स्क्वायर मान वो संख्याटी के आर वो संख्या द्वारा गुण तेल फाइव के जो फाइव द्वारा गुण करी तेल कत है टोटी फाइव अर्थात फाइव के स्क्वायर कर लेने टोटी फाइव माइनस टू और ए होल स्क्वायर। इरपर देखो माइनस फोर
এখন দেখো 25 থেকে যদি আমরা 2 মাইনাস করি তাহলে কত থাকে 23 হোল স্কয়ার মাইনাস 4 এখন দেখো 23 হোল স্কয়ার মানে 23 কে আবার 23 দ্বারা গুণ করতে হবে তাই দেখো 23 কে 23 দ্বারা গুণ করলে কত হয় 23 3 3 9 3 2 6 0 3 2 6 2 2 4 তাহলে 9 6 আর 6 12 এর 2 আতে থাকে 1 4 আর 1 5 অর্থাৎ 5 29 আমরা কত পাই 5 29 মাইনাস 4 এখন দেখো 5 29 থেকে যদি 4 মাইনাস করি তাহলে 5 25 হয় কত হয় বলো 5 25 দেখো আমাদের এখানে রাইট হ্যান্ড সাইডটা 5 25 আছে তাহলে এটা কি বলো প্রমাণিত অর্থাৎ এটা আছে প্রুভড পি আর ও ভি ডি এটাই প্রুভড এখন দেখো অঙ্কটি আমি আবার বোঝাই তোমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্স সমান ফাইভ হলে প্রমাণ করো যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার হোল স্কোয়ার সমান 525 অর্থাৎ এটা দেওয়া আছে আমরা এই লেফট হ্যান্ড সাইডটাকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব এখন দেখো এখানে লেফট হ্যান্ড সাইড কী আছে সমাধান লেফট হ্যান্ড সাইড আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার হোল স্কোয়ার এর ভিতরে টোক এই এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে বি ধরি তাহলে এই সূত্রটি বসে কী সূত্র বলো এ মাইনাস বি হোল স্কোয়ার সমান এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস ফোর এ বি এখন দেখো আমরা এই সূত্রটি কাজে লাগিয়ে এই অঙ্কটি করব তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সমান এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস ফোর এ বি এটাকে এ ধরবো এটাকে বি তাহলে দেখো এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র এর সূত্র আছে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস ফোর এ বি ফোর ইন্টু এ কোনটা এক্স স্কোয়ার ইন্টু বি কোনটা ওয়ান বাই এক্স স্কোয়ার এখন দেখো এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যায় থাকে মাইনাস ফোর আর এইটার ভিতরে টুক আবার সূত্র বসে কোন সূত্র বলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি তাহলে আমরা এই সূত্রটা বসালাম এ কোনটাকে ধরছি এক্স আর বি কোনটাকে ধরছি ওয়ান বাই এক্স তাহলে এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি মানে টু ইন্টু এক্স ইন্টু ওয়ান বাই এক্স আর এই যে হোল স্কোয়ার সে হোল স্কোয়ার এই এখন দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে ফাইভ তাহলে এটুকির পরিবর্তে আমরা ফাইভ বসালাম আর এ স্কোয়ার এ মাইনাস এই এক্স এক্স কাটা যায় থাকে টু আর এই হোল স্কোয়ার এ মাইনাস ফোর এখন দেখো ফাইভকে যদি স্কোয়ার করি পাঁচ পাঁচা পঁচিশ বিয়োগ এই দুই আর এই স্কোয়ার বিয়োগ চার এখন দেখো পঁচিশ থেকে দুই বিয়োগ করলে থাকে তেইশ তেইশের উপর স্কোয়ার মাইনাস চার এখন দেখো তেইশকে যদি স্কোয়ার করি তাহলে তেইশ গুণ করলে হয় পাঁচশো উনত্রিশ অর্থাৎ তেইশকে স্কোয়ার করলে হয় পাঁচশো উনত্রিশ বিয়োগ চার এখন দেখো পাঁচশো উনত্রিশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে থাকে পাঁচশো পঁচিশ এটা আছে আমাদের রাইট হ্যান্ড সাইড এখন দেখো দ্বিতীয় নাম্বার অঙ্কটি তোমাদের সামনে সমাধান করে দ্বিতীয় নাম্বার অঙ্কটি বলছে যদি এই এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টুয়েলভ হয় তবে দেখাও যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ওয়ান এখানে দুইভাবে করা যায় এই লেফট হ্যান্ড সাইড সমান ওয়ান লেফট হ্যান্ড সাইড সমান ওয়ান প্রমাণ আবার এখানে যে মানটা দেওয়া আছে এটা থেকে ওয়ান প্রমাণ যে কোনোভাবে তোমরা করতে পারো তাহলে দেখো সমাধান দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টুয়েলভ তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এখন দেখো এখানে কিসের মান দেওয়া আছে প্লাসের মান তাহলে আমরা এই এই সূত্রটি বসাবো কোন সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি তাহলে দেখো এইটাকে আমরা এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি এর সূত্রটি বসাইতে পারি এখন দেখো এ প্লাস বি এর মান কত দেওয়া আছে ফাইভ তাহলে এটাকে ফাইভ স্কোয়ার লিখলাম মাইনাস টু ইন্টু এ বির মান কত টুয়েলভ এখন দেখো ফাইভকে যদি আমরা স্কোয়ার করি তাহলে ফাইভ আর ফাইভ গুণ করলে হয় টোয়েন্টি ফাইভ মাইনাস টুয়েলভের সাথে যদি টু গুণ করো তাহলে টোয়েন্টি ফোর হয় এখন দেখো টোয়েন্টি ফাইভ থেকে যদি আমরা টোয়েন্টি ফোর মাইনাস করি তাহলে কত থাকে ওয়ান থাকে আমাদের দেখো প্রমাণও করতে হবে ওয়ান
তাহলে আমরা এর লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড এটা প্রমাণিত হলো অর্থাৎ শুড। দেখো তাহলে অঙ্কটি আমি আবার বোঝাই, দেওয়া আছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান টুয়েলভ। প্রমাণ করতে হবে যে দেখাও যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান ওয়ান। তাহলে এই লেফট হ্যান্ড সাইড ধরে আমরা অঙ্কটি করলাম, লেফট হ্যান্ড সাইড এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটার সূত্র আছে এটা ডাইরেক্ট সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর সূত্র এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি। দেখো এ প্লাস বির মান কত দেওয়া আছে ফাইভ, তাহলে এ প্লাস বির পরিবর্তে ফাইভ বসাইলাম, আর এসে এ স্কোয়ার মাইনাস টু ইন্টু এ বির মান কত টুয়েলভ। তাহলে ফাইভকে যদি আমরা স্কোয়ার করি তা টোয়েন্টি ফাইভ পাই, মাইনাস টুয়েলভকে টু দ্বারা গুণ করলে টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফোর মাইনাস করলে কত পাই আমরা ওয়ান। এইটা হচ্ছে দেখাইতে পারছে অর্থাৎ এটা এটা শুট। তাহলে মনে করি এই ক্যাটাগরি অঙ্ক আসলে তোমরা সবাই পারবা, সহজে অ্যান্সার করতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ঘরে থেকো এবং আমাদের অনলাইন কার্যক্রমের সাথে সংযুক্ত থাকো। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ক্লাস এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।